মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম টু মাই নিউ আনাদার ব্লগ। তো আজকে আমি নতুন একটা জায়গায় চলে এসেছি। এই জায়গাটা দেখতে পারো, এটাকে হচ্ছে ভাঙাপুল বলে। এটা জঙ্গলি বাবা এই সাইডে। তো এখান থেকে আমরা এখন যাব তরাইয়ের দিকে। চলো যাই। আমরা এখন তরাইয়ে চলে এসেছি। তো এখানের ভিউটা তোমাদের দেখাচ্ছি, আর সাথে কিছু খাবার দাবার নিয়ে আসছি। এগুলো এখন খাবো এখানে বসে বসে। চলো খাওয়া যাক। আমরা এখানে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, ফটো তোলা সব কিছু হয়ে গেছে। এখন আমরা বাড়ি যাচ্ছি, কারণ তো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে ভিজে গেলে জ্বর হয়ে যাবে। তো আজকে আমার ভিডিওটা এখান থেকেই। ভালো লাগলে জানো কি করতে হবে, 2 লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।